হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আ ব্র্যান্ড নিউ ভিডিও অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখতেই পাচ্ছ একটা রেসিপি ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে ময়দা মেখে রাখা আছে। চিকেনটা অলরেডি আগের থেকে ক্যাপসিকাম, পেঁয়াজ সব সস দিয়ে প্রিপেয়ার করা আছে। শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, নুন। এটা হচ্ছে একটা সিক্রেট মশলা, এটা বলা যাবে না একদম এটা কী মশলা, মা একদম ব্লগে বলতে না করে দিয়েছে। তার জন্য তোমরা কেউ যদি জানতে চাও, জোকস অ্যাপার্ট, আমি নিশ্চয়ই ইনবক্সে জানিয়ে দেবো এই মশলাটার মধ্যে এক্স্যাক্টলি কী কী ধরনের মশলা অ্যাড করে এই মশলাটাকে বানানো হয়েছে। এ দেখো, এখানে দেখতেই পাচ্ছ মা এখানে শুরু করে দিয়েছে আস্তে আস্তে পরোটাটা বানাতে। আর একটা তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে আস্তে আস্তে প্রথমে একটু এটাকে সেঁকে নিচ্ছে পরোটাটাকে, তারপরে এটাকে ফ্রাই করবে। একে একে ফ্রাই হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে আরেকটু তেল অ্যাড করে দিয়েছে। এখানে একটা ডিম দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি চিকেন রোলও হচ্ছে, বাট যেহেতু আমি একটু এগ রোল খেতে ভালোবাসি, তো তার জন্য আমি রিকোয়েস্ট করেছি যে প্লিজ আমার জন্য যাতে এগ রোল বানিয়ে দেওয়া হয়, একটা এগ চিকেন রোলও বানিয়ে দেওয়া হয়। তো মা এখানে দেখো প্রিপেয়ার করছে আমার জন্য ডিম দিয়ে, চিকেন দিয়ে রোলটা সব কিছু অ্যাড করে দিচ্ছে আস্তে আস্তে। এই রোলটা এক্স্যাক্টলি গাইস বাইরের মতনই খেতে হয়, বরঞ্চ বাইরের রোলের থেকে অনেক বেশি হেলদি। তো তোমরা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। কিছু যদি ভ্লগে তোমরা বুঝতে না পারো, তোমরা ডেফিনেটলি ইনবক্স করেও আমাকে রেসিপিটা ব্যাপারে জিজ্ঞেস করতে পারো। আমি সবসময় চেষ্টা করি যারা আমাকে মেসেজ করে তাদেরকে সঙ্গে সঙ্গে রিপ্লাই করার। তো আমি সবসময় এটাই চাই যে তোমরাও যাতে এই রেসিপিগুলো বানিয়ে ট্রাই করো। দেখতেই পাচ্ছ বরকে দিয়ে দিয়েছি ট্রাই করতে, বড় একটা মুখ করে ও কামড়ে এখন তোমাদেরকে জানাবে। মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো। ভিডিওটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক